হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মোমো, যেটা ডিম সাম অথবা ডাম্পলিং নামেও পরিচিত। এই চিকেন মোমো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে ঘরে খুব সহজেই এই চিকেন মোমোটি তৈরি করে ফেলতে পারেন। আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখিনি কিভাবে তৈরি করতে হবে। তো মোমোর শেলটা তৈরি করার জন্য আমি এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারের পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমার এই ডোটাকে প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। মোমোর ভিতরে স্টাফিংয়ের জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে একটা ছুরি দিয়ে এগুলোকে কিমা করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চপ করে নেওয়া পেঁয়াজ আর 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো, আর 1 চা চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচের মতো সয়া সস। এখন আমি এই সবগুলোকে একসাথে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গরম করে নেওয়া সয়াবিন তেল। চাইলে এখানে তেলটা গরম না করেও দেওয়া যাবে। এখন আমি এটাকে একটু আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি মোমোগুলো তৈরি করে নিব। তার জন্য এই ডোটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপর আমি এর উপরে কিছু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর এটাকে 2 ভাগ করে নিচ্ছি। এরপর আমি একটা ভাগ নিয়ে একটু মথে এটাকে লম্বা করে নিচ্ছি। তারপর আমি এটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখন আমি এগুলোর উপর কিছু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে একটার থেকে আরেকটাকে আলাদা করে নিচ্ছি। এই ডোটা কিন্তু রেস্টে রাখার পর আরও কিছুটা নরম হয়ে যায়, তো তার কারণে একটু ময়দা ছিটিয়ে এগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমি এভাবে রুটিটাকে বেলে নিয়েছি। রুটিটা বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। তো এখন আমি এর মাঝে তৈরি করে রাখা কিছুটা চিকেনের পুর দিয়ে দিলাম। তো আমি মোমোর 2টা কমন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি এই ডিজাইনগুলো তেমন ভালোভাবে পারি না, তো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করলাম। আশা করব দেখে বুঝতে পারছেন। তো আমার এই মোমোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা মোমোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা একটা কমন ডিজাইন মোমোর, যেটা আমরা সচরাচর রেস্টুরেন্টে খেয়ে থাকি। তো আমার এই মোমোটাও তৈরি করা হয়ে গিয়েছে। তো আমার সবগুলো মোমো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে স্টিম করে নিব। এখানে আমি একটা স্টেনার বসিয়ে দিয়েছি। এখন আমি এই স্টেনারটার উপর একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে মোমোগুলো দেওয়ার পর এখানে লেগে যাবে না।
তো পানিটা পুরোপুরি গরম হয়ে যাওয়ার পর আমি এই মোমোগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো মোমোগুলো দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে স্টিম করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো স্টিম করে নিলে কিন্তু এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় 15 মিনিট পর আমার এগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে মোমোর সাথে খাওয়ার জন্য একটা ডিপিং সস তৈরি করে দেখাচ্ছি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো লাইট সয়া সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভিনেগার। আপনাদের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে চাইলে লেবু রসটা দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাঁচামরিচ কুচি। মরিচটা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। তো এই সসটা তৈরি করা হয়ে গিয়েছে। এই সসের সাথে কিন্তু মোমোটা খেতেও অনেক মজা লাগে। আশা করব আমার আজকের এই মোমোর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।